আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই মনের দিক থেকে অনেক বেশি সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদি হাসান। গলাটা কিছু কিছু মনে হচ্ছে দেবে যাওয়ার দিকে যাচ্ছে, কারণ বেশ কিছুদিন আগে ঠান্ডা পানি খেয়েছিলাম, যেখানে ঠান্ডা পানি খাওয়া আমার সম্পূর্ণ নিষেধ। কিন্তু এবার কেন জানি ঠান্ডা পানি খেয়ে ফেললাম এবং গলার সমস্যাটি মনে হচ্ছে হয়ে গেল। যাই হোক, যতক্ষণ পর্যন্ত মুখ দিয়ে কথা বের হয় ততক্ষণ পর্যন্ত আপনাদের জন্য ভিডিও তৈরি করে যাব। সমস্যা নেই, যখন বের হবে না তখন কিভাবে ভিডিও করব জানি না, তবে দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থ থেকে আপনাদের মাঝে নতুন নতুন অফার নিয়ে উপস্থিত হতে পারি। মেন কথা চলছে সারা বাংলাদেশে লকডাউন, এবং এই লকডাউনের মধ্যে যতটুকু পরিমাণ সম্ভব নিজের পরিবারের কথা খেয়াল রেখে একটু নিজের সচেতনতামূলক পদক্ষেপ গ্রহণ করুন। কারণ পরিবারের কেউ একজন যদি অসুস্থ হয় তার প্রভাব আপনার উপরেই কিন্তু পড়বে। এবং আজকে যে কনফিগারটি, সেই কনফিগারটি মাত্র 10,000 টাকায়। 10,000 টাকার কনফিগারটি বলার আগে আরেকটি কথা বলে নিই। সারা বাংলাদেশে আমরা কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র পার্টস হলেও হোম ডেলিভারি দিচ্ছি। যেমন অনেক সময় আমরা 500 টাকার প্রোডাক্টও কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। যত ক্ষুদ্র প্রোডাক্টই হোক না কেন সেটি হোম ডেলিভারি দিচ্ছি, কারণ এখন অনেকে লকডাউনের জন্য বের হতে পারছেন না, বা আরেকটি বিষয় হয়ে দাঁড়িয়েছে যে দূরপাল্লার কোনো পরিবহন চলছে না, অর্থাৎ ঢাকার মাঝে যে ঢুকবেন সে পরিমাণ কোনো ব্যবস্থা নেই, বা ঢাকার মধ্যেও কিন্তু কোনো গণপরিবহন চলছে না। এতে কস্টিং খরচটা বেড়ে যাবে। সুতরাং অনেকেই চাচ্ছে যে হোম ডেলিভারি নিতে, আমরা হোম ডেলিভারি দিচ্ছি। এবং প্রোডাক্ট যে হোম ডেলিভারি আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি সেখানে একটি কথা আমরা নিশ্চিতভাবে বলছি, যদি প্রোডাক্ট পরিবহনের সময় বা প্রোডাক্টটা আপনি হাতে পাওয়ার পরে যদি মনে করেন যে প্রোডাক্টে কোনো সমস্যা আছে, প্রোডাক্ট ঠিকমতো কাজ করছে না, বা যে কোনো প্রোডাক্টে সমস্যা হয়েছে, বা একটি প্রোডাক্ট দেওয়ার জায়গায় আরেকটি প্রোডাক্ট দেওয়া হয়েছে, সেক্ষেত্রে পরিবহন খরচ সম্পূর্ণ আমরা দিব, এবং পরবর্তীতে প্রোডাক্ট পাঠানোর খরচটিও কিন্তু আমরা বহন করব। সুতরাং আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করতে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কথা বলবেন। আজকের কনফিগারটি নিয়ে কথা বলতে চাই। 10,000 টাকার এই কনফিগারে প্রসেসর রাখা হয়েছে ইন্টেল কোর i3 থার্ড জেনারেশন। ইন্টেল কোর i3 থার্ড জেনারেশন প্রসেসরটি H61 মাদারবোর্ডের সাথে ভালো মতোই ম্যাচিং করবে, এবং আপনারা জানেন H61 মাদারবোর্ডে সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশনের সকল প্রসেসর সাপোর্ট করে। এখানে ফক্সকন ব্র্যান্ডের মাদারবোর্ড রাখা হয়েছে উইথ 1 ইয়ার ওয়ারেন্টি। ফক্সকন ব্র্যান্ড সম্পর্কে হয়তো বা অনেকেই অনেক তথ্য জানেন না, কিন্তু ফক্সকন কিন্তু মেনলি চিপ তৈরি করতে খুবই পারদর্শী, এবং বড় বড় ব্র্যান্ডের যে চিপগুলো আছে সেগুলো কিন্তু ফক্সকনই তৈরি করে। অর্থাৎ ফক্সকন কিন্তু মাদার ব্র্যান্ড, এগুলো অনেক বড় ব্র্যান্ড এবং অনেক আগে থেকে কিন্তু মার্কেটে আছে। 2টি র্যাম স্লট আছে, 8 জিবি করে 16 জিবি পর্যন্ত র্যাম ব্যবহার করতে পারবেন। ইন্টেল কোর i7 এর থার্ড জেনারেশন পর্যন্ত প্রসেসর ব্যবহার করতে পারবেন। 1 বছরের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন। অনেকেই কমপ্লেন করেছেন যে আমি প্রোডাক্টের প্রাইস বলছি না কেন। আসলে প্রোডাক্টের প্রাইস সকাল সন্ধ্যা অনেক বেড়ে যাচ্ছে। যেমন ইন্টেল কোর i3 10 জেনারেশন প্রসেসরের প্রাইস ছিল 10,600 টাকা, সেই প্রসেসর এখন 12,600 টাকাতে পাওয়া যাচ্ছে না। এখন আপনারা যদি আমার 10,600 টাকার ভিডিওতে আমি যদি বলে থাকি প্রাইসটি, তখন কিন্তু আমি পরবর্তীতে দিতে পারবো না, এবং প্রাইসটি খুবই দ্রুত সময়ের মধ্যে বেড়ে চলেছে, লাগামহীনভাবে বেড়ে চলেছে, সেজন্য প্রাইস সবসময় বলা সম্ভব হচ্ছে না। তবুও যেহেতু আপনারা রিকোয়েস্ট করেছেন যে এই প্যাকেজের কী পার্টস প্রাইস সহ বলতে, প্রসেসরের প্রাইস 2,100 টাকা, কুলিং ফ্যানটি রাখা হয়েছে 150 টাকা প্রাইস, মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে এই প্যাকেজে 3700 টাকা। এখানে যে র্যামটি রাখা হয়েছে, র্যামটি স্পিড ব্র্যান্ডের র্যাম রাখা হয়েছে, DDR3 4GB 1600 বাসের 3 বছরের ওয়ারেন্টি সহ র্যামটির প্রাইস রাখা হয়েছে 1300 টাকা। 320GB হার্ড ড্রাইভ, রিকন্ডিশন হার্ড ড্রাইভ অবশ্যই। হার্ড ড্রাইভের প্রাইস পড়েছে 1,000 টাকা। হার্ড ড্রাইভের প্রাইসও কিন্তু লাগামহীনভাবে বেড়ে চলেছে। স্ট্যান্ডার্ড একটি কুলিং পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে, পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস পড়েছে 450 টাকা, এবং ক্যাসিংটির প্রাইস পড়েছে 1500 টাকা। টোটাল এই কনফিগারটি সাজানো হয়েছে 10,000 টাকায়, এবং এটি বৈশাখী অফারেই চলবে। বৈশাখী অফারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন যদি আপনি চান, এবং যখন লকডাউন ছেড়ে দিবে, মার্কেট খুলে দিবে, তখন আপনারা সরাসরি আমার কাছে এসেই প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। তবে এখনও যদি আপনার ইচ্ছা করে যে আপনি আমার কাছে এসে প্রোডাক্ট
ক্রয় করবেন সেই সুযোগ আছে, কল দিতে পারেন আমাকে, তবে আগে থেকে জানাবেন অবশ্যই। আরেকটি কথা, চাইলে আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.celltech.com.bd। আমাদের ফেসবুক গ্রুপ ভিজিট করতে পারেন সেলটেক ফ্যামিলি। সেখানে আমরা প্রতিদিনের যেই ডেলিভারিগুলো হচ্ছে সেগুলোর পিকচার আমরা দিচ্ছি, তথ্যগুলো দিচ্ছি, কারণ আপনাদের জানার প্রয়োজন যে আসলে আমরা যেভাবে বলছি সেভাবে আসলে করছি কি না। এবং আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, সুভাষ অর্কিড, আইসিটি ভবন, 7 ফ্লোর, 703 নাম্বার শপ। এখন কথা আসতে পারে এই কনফিগারটি দিয়ে কী কাজ করতে পারবো। আসলে এখানে 4GB র্যাম রাখা হয়েছে। যখন আপনি ইমুলেটর ইউজ করবেন, গেমসগুলো খেলতে চাইবেন, পাবজি মোবাইল ভার্সন, বা যখন আপনি গেমস খেলতে চাইবেন ফ্রি ফায়ার, তখন অবশ্যই আপনাকে 8GB র্যাম রিকোয়ারমেন্টে থাকবে, অর্থাৎ 4GB র্যামে কিন্তু এই গেমসগুলো খেলা যাবে না ইমুলেটরে। আর ইমুলেটরে কিছু কিছু গেমস আছে যেগুলোতে ইন্ডিকেট করাই আছে 8GB র্যাম। এছাড়া আপনি ছোটোখাটো যে গেমসগুলো আছে সেগুলো খেলতে পারবেন। আর ভিডিও এডিটিং যদি ফিল্মোরা সফটওয়্যারটি ইউজ করেন তাহলে ইজিলি করতে পারবেন, স্মুথলি ফিল্মোরা সফটওয়্যার ইউজ করে কিন্তু আপনি ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন। এবং 8GB র্যাম হলে আরেকটু ভালো হয়। এবং এই কুলিং ফ্যানটি যেহেতু দেখিয়েছি, এটি অ্যাড করতে হলে আপনাকে 350 টাকা অতিরিক্ত দিতে হবে। ভিউয়ার্স, ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।